Assalamualaikum, আমি তাসনিয়া তাসনিম সিনথিয়া। Welcome to our channel and another roasting video. আজকে অ্যাকচুয়ালি আমি রোস্ট করতে চলেছি আমাদের সকলের প্রিয় টিকটক অ্যাপের ক্রিম আপুকে। আমি বিশ্বাস করি না। আমরা ভিডিওটা করব ক্রিম আপুর গান এরপর। সো বেশি দেরি না করে চলো সরাসরি আমরা চলে যাই ওনার ভিডিওতে, অ্যাকচুয়ালি আমার ভিডিওতে আর কি। আমরা ক্রিম আপুর একটা রিকোয়েস্টিং গান শুনবো। তো একজন কমেন্ট করেছেন যে একটি ইংরেজি গান গাওয়ার রিকোয়েস্ট হলো, আশা করি গিয়ে শোনাবেন। তো চলুন ওনার গানটা শুনে আসি। पिया पिया ओ पिया पिया ला जाना में दिल डर के गारी गरी ओ क्यों डर के तू दी डंडी डरदी मंदी करदी मर्दी जिया पिया पिया ओ पिया। আমার ডিয়ার ক্রিম আপু, তোমার কাছে রিকোয়েস্ট করা হয়েছে হলো ইংলিশ গানের। প্রথমত তুমি শুনাইলে একটা হিন্দি গান মেবি, কারণ তোমার পিয়া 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 শুনে আমার এতটুকু মনে হয়েছে। বাট তারপরে যে তুমি কি বলতেছিলা আশা করি তুমি নিজেও বুঝো না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ক্রিম আপু, তোমার কাছে অ্যাকচুয়ালি রিকোয়েস্ট ছিল ইংলিশ গান শোনানোর। তুমি তো শুনাইলা হিন্দি গান, বাট তোমার এই পিয়া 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 পিয়ার পরে না কিছু বোঝা যায়, আর না তোমার এই পিয়া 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 শোনার পরে আর মাথায় কিছু থাকে যে তোমার বাকি গানটুকু শুনবো। চারটা জিন্সের প্যান্ট পরা জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা সানগ্লাস কপালে আছে তোলা রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ হে যুবক টুকু পারি। অ্যাকচুয়ালি এখন আমি বলবো আপুকে নিয়ে না, যারা আপুকে গান শোনানোর রিকোয়েস্ট করে তাদেরকে নিয়ে। কেন রে ভাই, কানে মাথায় সমস্যা নাই দেখে কি আপনাদের ভালো লাগে না? মানে কেন, কারণ জানতে চাই। আহারে কি কোন? আরেকজন গান শুনতে চাইছে যে বোন একটা গান শোনাও প্লিজ, মানে সিঙ্গার পৃথিবীতে একাই আছে। তারপর আপু আমাদেরকে গান শুনাইছেন যে রং চাটা জিন্সের প্যান্ট পরা। সিরিয়াসলি মানে এটা কোনো কথা? রং চাটা জিন্সের এই আপুর মাথা যেমন খালি, ওইরকম কি রঙের ব্রাশটাও ছিল না? এরকম কিছু কি হয়েছিল? ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो। যখন আমাদের আপু কোরিয়ানে নয় কোরিয়ানে যান, তখনকার আমাদের আপু গানটা একটু শুনে নিন। এই দেখো আমি কোরিয়ানে আসছি, এখানেও একটা গান বলবো। সেজে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, যদি ভুলগুলো হয় যেন অভিমানে জড়ি। মাত খা মাত খা মাত খা মাত খা। কিন্তু কোরিয়ান আপু, এখানে দোষটা আপনার জন্য যে আসলো না তার না, আপনি ভুল বুঝছেন তাকে। সে এসেছিল, বাট আপনার গান গাওয়া শুনে পুলিটারা দিকে দৌড় দিয়ে পালায় গেছে। সো তার দোষ দিয়েন না। আমি কি কাউকে গালি দিয়েছি? পাপি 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 চুলো পাপি টিঙ্গামি টিঙ্গামি চমলক্ক পাপি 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 চুলো পাপি টিঙ্গামি টিঙ্গামি চমলক্ক। এখন আপনার কাছে রিকোয়েস্ট করা হয়েছে একটি হিন্দি গানের জন্য। সো আপনার হিন্দি গানটা আপনি শুনাইছেন, কিন্তু কথা হলো আপু এটা কি হিন্দি গান? এটা করে কোনদিন মনে মনে খুবই সার্বতরা আরে বানাই দাও। পাপি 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 চুলো পাপি টিঙ্গামি টিঙ্গামি ওই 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 Thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. Lately I'm ফাম দিস না। গানটা যদিও হিন্দি গান না, গানটা সুন্দর আছে আপু। এগিয়ে যান, আপনি জাতির ভবিষ্যৎ সিঙ্গার। মজা তুমিও পাইছো, আমিও পাইছি। বৃষ্টি পড়ে টাপুর টাপুর পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায় আলতা রাঙা গায়ের বরং দিগল কালো চুল লাজুক লাজুক মুখ যেন তার ফোটা পদ্ম ফুল। বৃষ্টি আর ক্রিম আপু, প্রথমত বৃষ্টি টাপুর টাপুর করে পড়ে না, পরে টাপুর টুপুর করে। আর দ্বিতীয়ত আপনার গান শোনার পর বৃষ্টি উপর থেকে টাপ টুপ করে পড়ার আগ্রহ হারিয়ে ফেলেছে। ইদানিং কালে সে পড়ছে না, যার কারণে বিভিন্ন এলাকায় খরা দেখা দিচ্ছে, যার জন্য শুধুমাত্র আপনি দায়ী আপু, আপনি।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম। এখন আপু তার নিজের পছন্দের একটি গান শোনাতে চলেছেন। তো যেহেতু আমাদের ক্রিম আপু আমাদেরকে অনেক আগে জানিয়ে দিয়েছেন যে সে ইংরেজি বুঝেন না, বলতে পারেন না, সেহেতু ওনার প্রিয় গান অবশ্যই বাংলা হবে। আর তার গানটা চলুন আমরা শুনে নেই। তোমার সঙ্গে প্রেম রঙ্গে মিলিব আমি, চাঁদে চাঁদে বাতি জ্বলে জ্বলছে প্রেমে হিয়া, এই জ্বালা নিবাইয়া দিও ভালোবাসা দিয়া, মধু মিষ্টি আতাও মিষ্টি মিষ্টি ভাব পিঠা, বাসর রাতে স্বামীর সোহাগ আরো বেশি মিঠা। আমাদের ডিয়ার ক্রিম আপু, আপনি অনেক কথা বলে ফেলছেন, এখন আমাকে বলতে দেন। সাথে জাস্ট কোম্পানি, জাস্ট কোম্পানির পুতারের সাথে জাস্ট কোম্পানি, জাস্ট দুইটা কথা বলবো শুধু। তো আপনি এই গানটার মধ্যে অনেকগুলো লাইন বলছেন যে যার কোনো সুর, গন্ধ, বাসনা কিছুই আমি পাইনি, বাট এই লাইনগুলোর মধ্যে, ওয়ার্ডগুলোর মধ্যে আপনি যে কথাগুলো টানলেন যে মধু মিষ্টি, আটা মিষ্টি, দেন ভাপা পিঠা মিষ্টি, এটা কয়েকক্ষণ আগ পর্যন্ত আমি জানতাম, বাট আপনার এই গানটা যেই মুহূর্তে এই খাদ্যবস্তুগুলোর কাছে পৌঁছেছে, তারপরে তারা তাদের রূপ চেঞ্জ করে তিক্ততায় পরিণত হয়ে গেছে। আপনি এবার টেস্ট করে দেখতে পারেন। ও ডিয়ার ক্রিম আপু, আমি ভয় পাইছি। আপনি ক্রিম মুখে রাখতে পারেন, হাতে রাখতে পারেন না। আমি ভাবছি আপনি বসে আছেন, তার সাথে ভূতের হাতে এসে বসছে। এটা কোনো কথা? মানে মুখে রাখছেন ক্রিম, হাতে রাখতে পারেন নাই। আপনি একটা কাজ করেন, আপনার হাতে ক্রিম মাখার টাকা আমি দিব, আপনি আমার সাথে যোগাযোগ করেন, তা আপনি হাতে ক্রিম মাখেন। নাইলে ভাই আমার হার্ট দুর্বল, আমি যে কোনো সময় মরে যেতে পারি। একজন দুজনের রিকোয়েস্টের ভিডিও না, অ্যাকচুয়ালি আপনি এখন আমাদের অনেক গাধা মানুষের রিকোয়েস্টের গান শোনাতে যাচ্ছেন। ঠিক আছে, এখন আমরা আপুর গানটা শুনলাম, এখন রিকোয়েস্টের পানি পানি গানটা আপু আমাদেরকে শোনাচ্ছেন। हाथों जैसे अब्बा से मेरी हाथ आजा से लोगाले मेरे टूट के लशंस जे टूरे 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 पानी वाला डांस कनेक्ट रिक्वेस्टर पानी पानी गान को मु Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep বোনেরা আমাকে ইনবক্সে মেসেজে কেন গালাগালি করেন? আপনাদেরকে আমি ভালোবাসি। 10 জনের মধ্যে 2-1 জন আমাকে গালাগালি করেন। আমি চাই 10 জনের ভিতরে 10 জনই আমাকে ভালোবাসে। ঠিক আছে? তুমি ঠিক শুনছো কেন? সরি ডিয়ার ক্রিম আপু, আমি আপনাকে ভুল বুঝেছি। এখন থেকে আমি আপনার রেগুলার শ্রোতা হয়ে গেলাম। আমি আপনাকে অনেক ভালোবাসি আমাদের ডিয়ার ক্রিম আপু। ফার্ম দিস না, ফার্ম দিস না। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর বেশি দেরি করব না, আপনাদের আর সময় নষ্ট করব না। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।